এটা স্যামসাং এর হচ্ছে সাইড বাই সাইড, এটা 700 লিটার ক্যাপাসিটি। এখানে দুইটা কালার আছে, একটা সিলভার, এটা হচ্ছে পার্পল। স্যামসাং হচ্ছে আপনার বর্তমানে 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন এবং এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার। আপনার সর্বোচ্চ মাসে 200 টাকা কারেন্ট বিল আসবে। Whirlpool কিন্তু ইউএস এর একটা ব্র্যান্ড, টপ ব্র্যান্ড। এটা আপনি 12 বছরের ওয়ারেন্টি পাবেন কম্প্রেসার। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। এটা দেখলে কিন্তু খুবই চমৎকার। নিচে আপনার এইখানে দেখেন আমাদের মা বন্ধুর জন্য একটা সুন্দর জায়গা করা আছে, এখানে আপনি পেঁয়াজ, আদা, রসুন রাখতে পারবেন, মানে একদম ফ্রিজের সম্পূর্ণটা আপনি ইউজ করতে পারবেন। নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। আমাদের এখানে সব অফিসিয়াল প্রোডাক্ট। আপনার যে কোনো প্রবলেমে আপনি ফোন দিলে বাসায় লোক চলে যাবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এটা হচ্ছে হিটাচি একটা মানে একদম মানে হট আইটেম যেটাকে বলে, নিউ অ্যারাইভেল প্লাস এটা খুবই মানে আপনার রানিং একটা প্রোডাক্ট। পাশাপাশি এটা হচ্ছে শার্পের আরেকটা 4 ডোর। এখানে একটা ডিসপ্লে আছে। 4 ডোর মানেই হচ্ছে আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে হোলসেল ইলেকট্রনিক্স সিটি শ্যামলী ব্রাঞ্চে। সো মূলত আমরা এই ভিডিওটির মাধ্যমে স্যামসাং, শার্প, হিটাচি, হায়ার ব্র্যান্ডের যে সকল রেফ্রিজারেটর গুলো রয়েছে এগুলোর দাম, প্রাইস, টেকনিক্যাল ফিচার সম্পর্কে আপডেট একটা ধারণা দিব আপনাদের। তো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের আসাদ ভাই। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া, তো মূলত এই ভিডিওতে কি কি ধরনের অফার গুলো আমরা প্রোভাইড করব? আপনার ভিউয়ারদের জন্য আমরা সবথেকে একটা খুশির খবর দিব। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখবেন, যারা বেশি বেশি শেয়ার করবেন, তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে। সেই গিফটটা আমরা দেখাবো ভিডিওর লাস্টে। ভাইয়া, প্রথমে কোনটা থেকে স্টার্ট করব? আমরা স্যামসাং থেকে শুরু করব। আমি তার আগে একটা কথা বলে নিই, আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আজকে আমরা দেখাবো, যে ফ্রিজগুলো, সবগুলাই হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। আপনি সুদূর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মানে পারচেজ করতে পারবেন। আমাদের ফোন দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। যে কোনো প্রবলেমে আপনি ওয়ারেন্টি পিরিয়ডে মানে ফ্রি অফ কস্ট হোম সার্ভিস পাবেন। এটা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায়, ঠিক আছে? হ্যাঁ, আমাদের সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট। আপনার ওইখানেই আমাদের কোম্পানির লোক আছে, কোনো সমস্যা নেই। অনেকে চিন্তা করে ভাই আপনার মানে আমরা দেখা গেছে চট্টগ্রাম থেকে নিব, তো আমাদের বাসা তো চট্টগ্রাম, আপনি ঢাকার, তো আপনি কিভাবে সার্ভিস দিবেন? তাদের যে উদ্দেশ্যে আর কি বলা, 64 জেলার সকল মানুষদের জন্য একটাই কথা, যে আপনি নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। আমাদের এখানে সব অফিসিয়াল প্রোডাক্ট। আপনার যে কোনো প্রবলেমে আপনি ফোন দিলে বাসায় লোক চলে যাবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ওকে, ঠিক আছে, ঠিক আছে। আজকে আমরা শুরু করবো যে স্যামসাং দিয়ে। এটা হচ্ছে স্যামসাং এর একদম মানে হট মডেল, যেটাকে বলে মোস্ট পপুলার একটা মডেল, RB21। আচ্ছা, এখানে দুইটা কালার আছে, একটা সিলভার, এটা হচ্ছে পার্পল। এটা ভিতরটা যদি একটু দেখাই, এটা চমৎকার। এটা উপরে সম্পূর্ণটা হচ্ছে আপনার নরমাল, নিচে ডিপ। হ্যাঁ, নিচের বক্স করা। এখানে আপনার বক্স করার সুবিধা আছে একটা অন্যরকম, সেটা হচ্ছে আপনি ইন্ডিভিজুয়ালি আপনি খাবার রাখতে পারবেন। একটা মাছ, একটা মাংস, মানে অনেক সময় হয় কি একসাথে খাবার রাখলে খাবার মানে স্মেল মিক্স হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এখানে মিক্স হওয়ার কোনো সম্ভাবনা নয়। হ্যাঁ, স্যামসাং হচ্ছে আপনার বর্তমানে 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন এবং এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার। আপনার সর্বোচ্চ মাসে 200 টাকা কারেন্ট বিল আসবে। 200 টাকার যদি বেশি কারেন্ট বিল আসে, আপনি আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাবেন। ঠিক আছে, এটা সম্পূর্ণ গ্যারান্টি। এখানে একটা ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে আপনার টেম্পারেচারটা শো করবে। এটা আমাদের রেগুলার প্রাইস 46,900 টাকা। 7 দিনের মধ্যে যারা আপনার ভিডিও দেখে ফোন দিবে, ক্যাশ প্রাইস ঠিক 8,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে 38,900 টাকা রাখা যাবে। আর কিস্তিতে আমাদের কন্টিনিউ চলবে। 38,000 টাকায় এই ফ্রিজটা পাওয়া যাবে? হ্যাঁ, 38,900 টাকায় পাওয়া যাবে। পাশেরটা হচ্ছে আপনার 49,900 টাকা দাম। এটা আপনার 8,000 টাকা ডিসকাউন্ট করে 41,900 টাকা পড়বে। এই প্রাইজে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন। মানে সারা বাংলাদেশে আপনি যেখানে থাকেন 7 দিনের জন্য একদম এই প্রাইজে। আমরা আপনার নিকটবর্তী যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থাকবে, আমরা ওইখানে দিয়ে দিব। আপনি জাস্ট ওইখান থেকে বাসায় নিয়ে যাবেন। আর ঢাকার মধ্যে থাকলে আপনার যে কোনো জায়গায় হোক ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে 7 দিনের জন্য। আপনাদের নিজস্ব ট্রান্সপোর্টে আমরা দিয়ে আসবো। হ্যাঁ, ওকে। এটা হচ্ছে একদম 100% নন ফ্রস্ট একটা ফ্রিজ। এটা ডিপটা হচ্ছে উপরে, এটাতে কোনো আইস জমবে না। এটা নরমালটা হচ্ছে নিচে। এটা মডেলটা হচ্ছে RT27UT পার্পল কালার। এটা আমাদের রেগুলার প্রাইস 55,900 টাকা। এখানেও ফ্ল্যাট 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে 7 দিনের অফারে। জি, ওকে। এটা তার থেকে একটু বড় সাইজ, এটা হচ্ছে 253 লিটার। এটা আমাদের রেগুলার প্রাইস 59,900 টাকা। এখানেও আপনার 8,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। 8,000 টাকা ফ্ল্যাট আজকে স্যামসাং এ 8,000, 10,000, তারপর হচ্ছে 12,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেবো আমরা, কোনো সমস্যা নেই। ওকে। এটা হচ্ছে স্যামসাং এর আরেকটা মডেল। এটা লিটার হচ্ছে আপনার 345। এটা 75,900 টাকা দাম। এটাতে আপনি ফ্ল্যাট 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন। ফ্ল্যাট 8,000? একদম, এটা তো ফ্ল্যাট 8,000। হ্যাঁ।
ডিজিটাল। এই ফ্রিজটা একটু দেখাই, এটা খুবই অনেক বড় একটা ফ্রিজ, 465 লিটার। এটা যাদের ফ্যামিলি একটু বড়, হ্যাঁ তাদের। আর এটা কিন্তু ভাই টুইন কুলিং সিস্টেম, হ্যাঁ এটা দুই দিক থেকেই কুলিং দিবে। আর এইগুলা কিন্তু সব একদম ফুড গ্রেডের, ঠিক আছে, খাবার ব্যাড স্মেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 97,900 টাকা, এখানে ফ্ল্যাট 10,000 ডিসকাউন্ট পাবেন। ফ্ল্যাট 10,000 একদম, হ্যাঁ। চমৎকার। এখন আমি গ্লোবাল ব্র্যান্ড আরেকটা আপনার টপ ব্র্যান্ড নিয়ে কথা বলি, সেটা হচ্ছে ওয়ারপুল। ওয়ারপুল কিন্তু ইউএস এর একটা ব্র্যান্ড, টপ ব্র্যান্ড। এটা আপনি 12 বছরের ওয়ারেন্টি পাবেন কম্প্রেসার। এটা 236 লিটার ক্যাপাসিটি। এটা ভিতরটা যদি দেখেন কিন্তু হিউজ স্পেস, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। এটা দেখলে কিন্তু খুবই চমৎকার। এটা তো ফ্রস্ট টাইপ না? হ্যাঁ এটা ফ্রস্ট, এটা হালকা আইস জমবে। আপনার যদি এই ফ্রিজটা বাসে থাকে, আমার মনে হয় না যে আপনার ড্রেসিং টেবিলের প্রয়োজন হবে। সম্পূর্ণ গ্লাস ডোর, ঠিক আছে। এটাতে আপনি চুল এইখানে সামনে দাঁড়িয়ে ঠিক করতে পারবেন। 39,490 টাকা। এখানে আপনার ফ্ল্যাট 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এর পাশাপাশি এই ফ্রিজটা আপনি একদম টপ টু বটম ইউজ করতে পারবেন। ঠিক আছে। নিচে আপনার এইখানে দেখেন আমাদের মা বন্ধুর জন্য একটা সুন্দর জায়গা করা আছে, এখানে আপনি পেঁয়াজ, আদা, রসুন রাখতে পারবেন। মানে একদম ফ্রিজের সম্পূর্ণটা আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এইখানে আপনার ওয়ারপুলের আরেকটু বড় সাইজ, এটা হচ্ছে 257 লিটার, 43,900 টাকা প্রাইস। এটা হচ্ছে 5,000 ডিসকাউন্ট করা যাবে। 5,000 টাকা ডিসকাউন্ট, জি চমৎকার। আমরা এখন দেখাবো আপনার গ্লোবাল আর একটা টপ ব্র্যান্ড, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হিটাচি। হিটাচি আসলে নাম শুনলে অন্যরকম একটা ভাইব চলে আসে। এটা লুকিংটা আপনি দেখেন এত চমৎকার। মানে একটু আগে যে আমরা বলতেছিলাম আপনার বাসায় যদি ফ্রিজ থাকে তাহলে ড্রেসিং টেবিলের প্রয়োজন নেই। এটা সম্পূর্ণ গ্লাস ডোর। সামনে দাঁড়ালে আপনি নিজের মানে আয়নার মতো দেখতে পাবেন। ভিতরটা দেখেন ভাই কত চমৎকার। মানে এটা যে দেখলেই ভাই একটা চোখের শান্তি, মানে এত সুন্দর, দেখলেই মনে হয় যে কিনে ফেলি। কিন্তু প্রাইস অনেক বেশি, 1,04,500 টাকা দাম। তাদের জন্য কিস্তি। আমরা চাই সবাই প্রোডাক্ট কিনুক, ঠিক আছে। আমরা চাই যে সবাই কিনুক, ভালো ভালো ফ্রিজ কিনুক, যাতে দীর্ঘদিন পর্যন্ত টিকে, একটা ভালো সার্ভিস পায়। এই কারণে আপনার 1,04,500 টাকা প্রাইস। এটা যারা ক্যাশে নিবে তাদের ফ্ল্যাট 12,000 টাকা ডিসকাউন্ট করবো। আর যারা কিস্তি নিবে তাদেরকে ওয়েলকাম, কোনো সমস্যা নেই। আপনার কাছে ক্যাশ নাই, আপনি কিস্তিতে নেন, আমরা আছি আপনার পাশে, আমরা দিব আপনাকে। ওকে। এটা হচ্ছে আরেকটু বড় ক্যাপাসিটি, এটা 403 লিটার। এটা লুকিংটা দেখেন খুবই চমৎকার। এখানে মেরুন একটা শেড আছে, দারুন। এটা আমাদের রেগুলার প্রাইস 1,08,500 টাকা। এটাতে আপনার ফ্ল্যাট 12,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ফ্ল্যাট 12,000 ডিসকাউন্ট, ওকে। এইটার ভিতরটা দেখেন, এটা হচ্ছে আরেকটু বড়, 489 লিটার, খুবই চমৎকার। 489 লিটার, জি অনেক বড় ফ্রিজ, সিঙ্গেল ডোরের মধ্যে। এখানে একটা মুভেবল আইস মেকার আছে। এটাতে আপনার যখন আপনার আইসক্রিম বা আইস বানানোর প্রয়োজন হবে রাখতে পারবেন, আবার এটা যখন প্রয়োজন পড়বে না তখন এবার বের করে রাখতে পারবেন। এটা কিন্তু আপনার ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার, বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। এটা ডিসপ্লেটা কিন্তু সামনে, এই যে এখান থেকে আপনি টাচে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। এটা খুবই চমৎকার। এটা আমাদের রেগুলার প্রাইস 1,45,900 টাকা। এখানে আপনার ফ্ল্যাট 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ফ্ল্যাট 15,000 টাকা, 7 দিনের অফার। 7 দিনের অফার হিটাচি। হ্যাঁ, এটা হচ্ছে হিটাচি, একটা মানে একদম মানে হট আইটেম যেটাকে বলে, ঠিক আছে। মানে নিউ অ্যারাইভাল প্লাস এটা খুবই মানে আপনার রানিং একটা প্রোডাক্ট, রাইট। খুবই চমৎকার লুকিং। এখানে আপনার ডিসপ্লে দেওয়া আছে সামনেতে, টেম্পারেচারটা এখানে শো করবে। এটা ভিতরটা যদি একটু দেখাই, এটা উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, হ্যাঁ খুবই সুন্দর। এটা আমাদের রেগুলার প্রাইস 1,07,500 টাকা। এখানে আপনার 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, হ্যাঁ। এটা মানে খুবই বড় একটা ফ্রিজ, 601 লিটার। এটা যদি না খুলে দেখাই আপনি বুঝতে পারবেন না যে এটার ভিতরে কত জায়গা, রাইট। মানে অনেক হিউজ স্পেস। 601 মানে তো অনেক। টু ডোরের মধ্যে বাংলাদেশের সবথেকে বড় ফ্রিজ, রাইট। আরে বাবা। এটা রেগুলার প্রাইস 1,64,500 টাকা। এখান থেকে ফ্ল্যাট আপনার ভিডিও দেখে 7 দিনের মধ্যে যারা ফোন দিবে ফ্ল্যাট 20,000 ডিসকাউন্ট করে দেব। 20,000 ফ্ল্যাট, ওকে, চমৎকার। এখন আমরা একটু দেখাই সাইড বাই সাইড। এটা স্যামসাং এর হচ্ছে সাইড বাই সাইড। এটা 700 লিটার ক্যাপাসিটি। এটা এই পাশটা হচ্ছে সম্পূর্ণ আপনার ডিপ, আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নরমাল। অনেক বড় ফ্রিজ, যাদের ফ্যামিলি একটু বড় তাদের জন্য মূলত এই ফ্রিজটা। এই ফ্রিজটা আপনার বাসায় রাখলে মনে হবে না এটা ফ্রিজ, মনে হবে আলমারি, ঠিক আছে। এগুলো আসলে রুমের সৌন্দর্য বাড়ায়। এটা আমাদের রেগুলার প্রাইস 1,49,900 টাকা। এটা খুব বেশি ডিসকাউন্ট করা যাবে না, এটা খুব রেয়ার প্রোডাক্ট। এটা আমাদের কস্টিং অনেক বেশি। এটাতে অনলি 5,000 ডিসকাউন্ট করা যাবে। অনলি 5,000 ডিসকাউন্ট করা যাবে। এটা হচ্ছে আপনার শার্পের ডাবল ডোর ফ্রিজ। এটা ওই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ এবং এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নরমাল। হ্যাঁ, এটা আপনার এখানে একটা সুন্দর ডিসপ্লে দেওয়া আছে,
খুবই চমৎকার। এখানে ডিসপ্লেটা শো করবে, সম্পূর্ণ গ্লাস ডোর। ওকে, এটা আমাদের রেগুলার প্রাইস 1,54,900 টাকা, ফ্ল্যাট 12,000 টাকা ডিসকাউন্ট করা যাবে। ফ্ল্যাট 12,000 টাকা হ্যাঁ ডিসকাউন্ট। একদম। জি। এখন আমরা যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে হিটাচি 4 ডোর। মানে এই ফ্রিজটার আপনার কয়েকটা বিশেষত্ব আছে, যেমন আপনার টেম্পারেচার এখানে শো করবে, আচ্ছা ফ্রিজ না খুলে পানি খেতে পারবেন। আচ্ছা, এটা আপনার রুমে রাখলে প্রথমে মনে হবে না এটা ফ্রিজ, ঠিক আছে। এটা রুমে থাকলে আপনার একদম সম্পূর্ণ ফোকাসটা ও নিয়ে নিবে, সম্পূর্ণ রুমের সৌন্দর্যটা ওর কাছে, রাইট, ঠিক আছে। আজকে ভাই এটাতে এমন একটা ডিসকাউন্ট দিব, আপনার এই ডিসকাউন্ট মানে যেটা দিব এটাতে আরেকটা ফ্রিজ কিনতে পারবে। আচ্ছা, আমরা একটু ভিতরে খুলে দেখি ডিসকাউন্ট। হ্যাঁ অবশ্যই দেখবো। এটা আপনি দেখেন যে খুবই চমৎকার। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। বিশাল বড়, মানে কোনো ধরনের বিশাল বড়, বাইন্ডিং নাই, একদম জাপানিজ ব্র্যান্ড, একদম নরমাল। হ্যাঁ বাবা রে বাবা, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2,20,500 টাকা। এইখান থেকে ফ্ল্যাট 30,000 টাকা ডিসকাউন্ট করে দিব, ফ্ল্যাট 7 দিনের মধ্যে। 30,000 টাকা ডিসকাউন্ট। 30,000 টাকা দিয়ে আপনি অনায়াসে একটা ফ্রিজ পাবেন। আচ্ছা আচ্ছা, আর এই ডোরগুলা তো থাকছে হচ্ছে গ্লাস ডোর না? সম্পূর্ণ গ্লাস ডোর, 100%। মানে এই ডোরগুলো থাকলে, মানে এই ফ্রিজগুলো আপনার বাসায় থাকলে ড্রেসিং টেবিল লাগবে না, মরিচা আসবে না, জং ধরবে না, কোনো কিছু হবে না, টেম্পার সম্পূর্ণ, আপনার স্ক্র্যাচ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না। হ্যাঁ অনেক সুবিধা এটাতে। আচ্ছা আচ্ছা জি। পাশাপাশি এটা হচ্ছে শার্পের আরেকটা 4 ডোর। এখানে একটা ডিসপ্লে আছে। 4 ডোর মানেই হচ্ছে আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করে। অ্যাজ ইউজুয়াল দেখা গেছে আমাদের এখানে অনেকে আসে যে ব্ল্যাক ফ্রিজ, মানে এটা তো রেগুলার, তো এই কালারটা এমন একটা কালার, ওনারা ব্ল্যাকটা নিতে এসে যে এটা পছন্দ হয়ে যায় যে ভাই এই ফ্রিজটা নিব, ঠিক আছে। তো এটা একটু আমরা খুলে দেখাই। এটা নিচে হচ্ছে পাশাপাশি ব্র্যান্ডও তো দেখতে হবে। হ্যাঁ শার্প ব্র্যান্ড, ওয়ার্ল্ডের সবথেকে টপ ব্র্যান্ড, রাইট। এর উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। এখানে আপনার বক্স করার অনেকগুলো সুবিধা আছে। ইন্ডিভিজুয়ালি আপনি একটার মধ্যে মাছ, একটার মধ্যে মাংস সবকিছু রাখতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস 1,44,900 টাকা। 1,44,900 রেগুলার। এখান থেকে আপনার 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করবো। 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, রাইট। ওকে, আর এগুলো তো ইনভার্টার না? বিদ্যুৎ সবগুলো ইনভার্টার, সর্বোচ্চ 200 থেকে 250 টাকা কারেন্ট বিল লাগবে। আর আচ্ছা, ঢাকার মধ্যে হলে তো ডেলিভারিটা ফ্রি না? আমরা সারা বাংলাদেশে মানে 7 দিনের অফারে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি করব, সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি হচ্ছে ডিসকাউন্ট থাকবে। ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে এগুলাতে ভাইয়া? এগুলো সব অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, যেমন স্যামসাং এ আপনার 20 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে। ওয়ারপুল যেটা দেখালাম ওটাতে 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে। শার্পে হচ্ছে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি। হ্যাঁ, তারপর হিটাচি গুলাতে 10 বছর। শার্পি স্পেয়ার পার্টস হচ্ছে 5 বছর ওয়ারেন্টি, সার্ভিস 5 বছর। স্যামসাং হচ্ছে আপনার 2 বছরের হচ্ছে পার্টস এন্ড সার্ভিস ওয়ারেন্টি। হিটাচি হচ্ছে আপনার 1 বছরের পার্টস এন্ড সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। ফ্রিজ রিলেটেড গিফট আমরা দিব। এখানে আপনার অনেকগুলা স্টোরেজ বক্স আছে, আপনারা এটার মধ্যে ইন্ডিভিজুয়ালি খাবার ফ্রিজে রাখতে পারবেন, ঠিক আছে, যাতে আপনার খাবারটা ফ্রেশ থাকে। এবং এটার মধ্যে ওয়াটার পট আছে কয়েকটা, এই ওয়াটার পটে আপনারা ফ্রিজে পানি রেখে খেতে পারবেন। এটা চমৎকার, খুবই সুন্দর, রাইট। তো আপনারা কিন্তু শেয়ার করে এই গিফট বক্স আমাদের ফেসবুক পেজে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন, দিয়ে দিলে কিন্তু আপনারা এই গিফটটা পেয়ে যাবেন। ওকে, তো ভাইয়া আপনাদের শোরুমের লোকেশনটা কিভাবে? আমাদের এটা হচ্ছে একদম পজ লোকেশন। আপনি যদি শ্যামলী স্কয়ার থেকে আসেন, শ্যামলী ক্লাব মার্কেটের ঠিক পশ্চিম পাশে আমাদের শোরুমটা, এবং আমাদের বিপরীত পাশে হচ্ছে প্রিন্স বাজার, এবং এই পাশে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সো যারা নিতে চান তারা কিন্তু সরাসরি শোরুমে আসতেও পারেন, আবার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কল করে কিন্তু ভিডিও কলে দেখে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।